প্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটা খুব ছোট, যার কারণে গাড়ির ভিডিওটা ফুটেজটা ভালো মতো নিতে পারিনি আপনাদের জন্য। তারপর আমি তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা যে গাড়ি দেখতে পেয়েছেন এটা হচ্ছে 2008 মডেলের গাড়ি। এটার বডি হচ্ছে 100 ফিটের বডি, আর গাড়ির ইঞ্জিন হচ্ছে 4HG1 ইঞ্জিন, আর যেটা সিসি হচ্ছে 4330 সিসি। গাড়িটা ব্যবহার করা হচ্ছে 1 বছরের মতো, একদম অন টেস্ট অবস্থা রয়েছে। আপনারা যারা নতুন গাড়ি কিনতে চান বা নিজের নামে গাড়ি করতে চান, সেক্ষেত্রে আপনারা এই গাড়িটি নিয়ে আর নিজের নামে রেজিস্ট্রেশন করতে পারবেন বিআরটিসি থেকে। কোনো ধরনের সমস্যা ফেস করতে হবে না। আর নাম্বার করতে প্রায় 1,60,000 থেকে প্রায় 2 লক্ষ টাকা লাগতে পারে, তবে আমি শিওর না, এখন হয়তো বা একটু খরচ বেড়েছে। তো যারা গাড়িটা কিনতে চান তারা চট্টগ্রামের চন্দনাশ এলাকায় গেলে গাড়িটা দেখতে পারবেন। এবং আমি মালিকের নাম্বার দিয়ে দিচ্ছি। মালিকের নাম্বার হচ্ছে 01308795,678। তারপর আমি ভিডিওর নিচে দিয়ে দিচ্ছি, আপনারা মালিকের সাথে যোগাযোগ করতে পারবেন। গাড়ির ভিডিও দেখে পছন্দ হলে মালিকের সাথে যোগাযোগ করতে পারবেন। সামনে আরও কয়েকটা নতুন গাড়ির ভিডিও দিব। আপনারা সবসময় আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে চোখ রাখবেন এবং আমার ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট দিবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।